আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এগ রোলের রেসিপি। আমি সঞ্চিতা, আর কিচেন অফ সঞ্চিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। দেব একটু লবণ, চিনি আর ময়মের জন্য সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে এটা আমি মেখে নেব। অনেকেই হয়তো বাড়িতে ট্রাই করেছেন, কিন্তু দোকানের মতো স্বাদ হয়তো খুঁজে পাননি। এই স্বাদ লুকিয়ে আছে উপকরণ আর বানানোর পদ্ধতির ওপর। যেমন ময়দা মাখা, আটা মাখার পদ্ধতি আর ময়দা মাখার পদ্ধতি কিন্তু একটু আলাদা। ময়দা মাখা হয় ঠিক এইভাবে, আর আটা মাখা হয় এরকম ভাবে। সুতরাং ময়দা মাখার সময় একটু খেয়াল রাখতে হবে। যদিও আটা দিয়ে কিংবা আটা ময়দা মিশিয়ে অনেকে এগরোল বানায়, কিন্তু পিওর ময়দার এগরোলের টেস্টই আলাদা। মাখা হয়ে গেছে। একটু সাদা তেল মাখিয়ে দেব। তেল যদি না মাখায় তাহলে ময়দার উপরের অংশটা শক্ত হয়ে যাবে। থাক এইভাবে 15 মিনিট ঢেকে রেখে দিই। না ঢাকলেও ক্ষতি নেই। ততক্ষণ ডিমগুলো আমি ফাটিয়ে গুলে নিই। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু চিলি সস, ভালো করে গুলে নেব। মিনিট হয়ে গেছে। এবার শুরু করব পরোটা বেলা। এবার এর উপর একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো।
মাঝখান দিয়ে ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নেব। আর এইভাবে কোণের আকারে বানিয়ে নেব। আস্তে আস্তে মুড়বো। হাত দিয়ে চ্যাপটা করে দেবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আবার বেলবো। চেষ্টা করছি যাতে গোল হয়। মোটামুটি গোল হয়েছে। এবার অল্প তেল দিয়ে ভেজে নেব। এবার ডিম কলাটা দিয়ে দেবো। এবার পরোটাটা দিয়ে দেবো। একইভাবে আমি সবকটা করে নেব। এবার স্যালাডগুলো ঠিক এইভাবে সাজিয়ে দেব। আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছিলাম, খাবারের টেস্ট উপকরণের সঠিক পরিমাণের উপর নির্ভর করে। তাই ভিডিওর শেষে উপকরণের পরিমাণের একটা লিস্ট আমি আপনাদের দিয়ে দেব। দেব অল্প লবণ, গোলমরিচ গুঁড়ো, টমেটো সস, আর চিলি সস। একটু লেবুর রসও দিয়ে দেব।
আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি, তার কারণ হলো কাঁচা লঙ্কায় এতটাই ঝাল থাকে যে এগরোলের টেস্টটা নষ্ট করে দেয়। এবার কাগজ দিয়ে ঠিক এইভাবে আমি মুড়ে নেব। এইভাবে আমি বাকি এগরোলগুলো রেডি করে নেব। ব্যাস, আমার এগরোল রেডি। পিওর বেঙ্গলি খাবার। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, একটা খেয়েই নেই। আপনারা বাড়িতে ট্রাই করুন। আশা করি কলকাতার পিওর এগরোলের স্বাদ বাড়িতেই উপভোগ করতে পারবেন। আমি এগরোল খাওয়া শেষ করি, ততক্ষণ আপনারা আমার উপকরণের পরিমাণের লিস্টটা দেখে নিন। এগরোল বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো একবার আপনাদের বলে দিই। নিয়েছি টমেটো সস, গোলমরিচ গুঁড়ো, চিলি সস, লবণ, চিনি, সাদা তেল, পেঁয়াজ, গাজর, শসা, পাতিলেবু, ময়দা আর ডিম।